এই যে আমাদের দেশি মুরগির ডিমগুলা মেশিনে বসাইছি, দেখেন ডিমগুলা মোটামুটিভাবে সবগুলা এক সাইজ ডিম, এখানে ছোটো বড় কখনো ডিম নাই, সবগুলো এক সাইজ ডিম ঢুকানোর কারণে আমাদের বাচ্চাগুলো কিন্তু 100% অ্যাকুরেট আসবে। এখন এই অ্যাকুরেট বাচ্চা আসার পরে এখান থেকেও কিন্তু আমরা বাচ্চা গ্রেডিং করব। এই পিওর দেশি থেকে বাচ্চাগুলো গ্রেডিং করব। বাচ্চার ডিমের কোয়ালিটিগুলো মোটামুটিভাবে আমরা অ্যাকুরেট রাখার চেষ্টা করছি। এরপর বাচ্চাগুলো যখন গ্রেডিং করো 100% বাচ্চাগুলো ওকে পাবেন, এটাই আমাদের প্রত্যাশা। আমরা যে সকল গ্রাহক আছে, যে সকল লোকজন সেট করতেছে, তাদের কিন্তু আমরা এই বিশেষ সুন্দর বাচ্চাগুলো সবসময় উপহার দিয়ে থাকি। যারা ভাবছেন 200-300 বাচ্চা নিয়ে বোর্ডিং করবেন, বিশেষ করে এতগুলা বাচ্চা নিয়ে বোর্ডিং করবেন এবং কি অনেকজনে বুঝতেছেন না যে কীভাবে বোর্ডিং করবেন, তাহলে আমাদের কাছ থেকে বড় বাচ্চাগুলো নিতে পারেন। এবং কি যারা বাড়িতে ছোটো আকারে 200-300 এরকম 150 টাকা করে যারা বাচ্চা নিয়ে বাড়িতে পালতে চান, তারা আমাদের কাছ থেকে এই ধরনের বড় বাচ্চাগুলো নিয়ে বোর্ডিং করতে পারেন এবং কি পালতে পারেন। এই পাললে আপনি লাভবান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের নিজস্ব গাড়ি, নৌকা এগুলোর মাধ্যমে গ্রামগঞ্জে বা চরাঞ্চলে বিভিন্ন জায়গায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এই হোম ডেলিভারি দিচ্ছি গ্রাম অঞ্চলের যে মহিলাগুলো আছে, তারা 50-100 করে বাচ্চা নিয়ে লালন পালন করবে। সেই সুবাদে আমরা এখন কিন্তু চরাঞ্চলে এগুলা বাড়িতে বাড়িতে দিয়ে আসতেছি। দেখছেন নদী পার হচ্ছি, নদী পার হয়ে কিন্তু এই বাচ্চাগুলো আমরা সংস্থার মাধ্যমে এগুলা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে যে বাচ্চাগুলো পাচ্ছেন আপনারা 100% পিওর দেশির ভিতরে কোনো রং নাই, কোনো জোর ঝামেলা নাই। এই বাচ্চাগুলা বাংলাদেশে বিভিন্ন লোকজন নিয়ে পালতেছে, তারা ভালো রেজাল্ট পাচ্ছে। সেই সুবাদে আমাদের কাছ থেকে কন্টিনিউ এই বড় বাচ্চাগুলো অর্ডার দিতেছে, আমরা তাদের মালগুলো দিয়ে আসতেছি। এই বাচ্চাগুলো লালন পালন করতে যতগুলা সুবিধা আছে আমরা তাদেরকে দিয়ে থাকি। কীরকম, কখন কোন মেডিসিন লাগবে, কোন ভ্যাকসিন লাগবে, এবং কি তারপর কখন কি ওষুধ লাগবে, কীভাবে পালতে হবে, এগুলো তাপ দরকার আছে কিনা, বিভিন্ন বিষয় কিন্তু আমরা তাদেরকে যোগাযোগ করতেছে আমাদের কাছ থেকে, তাদের পরামর্শ দিচ্ছি। আর এই মুরগিগুলো পালার বৈশিষ্ট্য হলো খাদ্য খরচ খুবই সীমিত, একবারে কম। আর এই মুরগিগুলো পাললে বাড়িতে কিন্তু একটা বাড়তি আয়ের উৎস হয়ে যায়। তাই আমি বিশেষ করে এই গ্রাম অঞ্চলের লোকাল যে লোকজনগুলো আছে, যারা অযথা কোনো কিছু করতেছে না, তাদেরকে আমি সাজেস্ট করব 100, 150, 50 যেভাবে পারে নিয়ে এই মুরগিগুলা পালার জন্য যাতে উৎসাহী হয়। সেই সুবাদে কিন্তু প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি এবং বিভিন্ন এনজিও কাজ করতেছে, এভাবেই আমাদের চলছে। আর যদি কেউ মনে করেন যে না আমি জিরো বাচ্চা নেব, জিরো বাচ্চা একটু দামে কম পাবেন, জিরো বাচ্চা নিয়ে বোর্ডিং করবেন, হ্যাঁ করতে পারেন। আর বিশেষ করে আমরা কিন্তু এই বোর্ডিং কমপ্লিট বাচ্চাই বিশেষ করে এই মহিলাদেরকে আমরা দিয়ে থাকি, কারণ এগুলা ভ্যাকসিন করি, ওষুধ খাওয়ায় সব একদম ওকে করার পরে তাদেরকে ডেলিভারি দিচ্ছি। এখান থেকে একটা বাচ্চা মরবে না, কোনো জোর ঝামেলা নাই, তারা অনায়াসে পালতে পারতেছে এবং কি পরবর্তী বা নেক্সট টাইম এগুলা মুরগি পালার জন্য উদ্বুদ্ধ হচ্ছে। এই দৃষ্টিকোণ মাথায় রেখে সবাইকে আমরা এই বড় বাচ্চাগুলাই দিচ্ছি। আর বিশেষ করে যারা দূর দূরান্ত থাকেন, যেন আমি চিন্তা ভাবনা করতেছেন যে আমার বাড়ি চট্টগ্রাম, আমার বাড়ি সিলেট, ঢাকা, অমুক জায়গায় তমুক জায়গায়, হ্যাঁ আপনার সাথে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার একটু কল করবেন। কল করলেই আমি আপনার বিস্তারিত বলে দেবো এবং কি আপনার ওখানে মাল নামাই দিয়ে আসবো। আপনার ভয়ের টেনশনের কোনো কারণ নাই। আমরা প্রতিনিয়ত বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গায় আমাদের নিজস্ব পিকআপে আছে, পিকআপের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। এবং আমরা বাসে, যাত্রীবাহী বাসে যদি কম হয় 50, 100 বা 200 হয়, সেই ক্ষেত্রে বাসে দিয়ে দিলে আমরা সুপারভাইজারের নাম্বারটা দিয়ে দেবো, ওর সাথে কন্ট্যাক্ট করে মালটা রিসিভ করে নিতে হবে একদম সহজে, আপনার আসতেও হবে না। এরকম সিস্টেম বা শুরু করে দিচ্ছি। আর যদি কেউ বলে যে ভাই আমার তো কাছে এই মেডিসিন পাওয়া যাচ্ছে না, হ্যাঁ মেডিসিনগুলো আমরা কুরিয়ার মাধ্যমে দিতেছি বা বাচ্চার সাথেও দিতেছি, তাহলে অনায়াসেই যেন পালতে পারতেছেন। আর যদি বেচার কোনো প্রবলেম হয় আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছে এটা লোক পাঠাই দেবো, ওরা মুরগি যায় নিয়ে আসবে, কোনো টেনশনের কারণ নাই। আর বিশেষ করে দেশি বাচ্চাগুলা বাংলাদেশের সব জায়গায় কাস্টমার আছে, যেমন ব্রয়লার মুরগি লোকজনে খাচ্ছে না। এখন বর্তমানে আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন কন্টিনিউ প্রতিনিয়ত। ভালো থাকবেন।